2020-21 অর্থ বছরে জিডিপি 4 প্রকল্পের আওতায় মানিকগঞ্জের ঘিওর উপজেলায় 1220 মিটার রাস্তা পাকা করার প্রকল্প হাতে নেওয়া হয়। এই প্রকল্পের কাজ শুরু হয় 2021 সালের 11 জানুয়ারি। নিয়ম অনুযায়ী কাজ শেষ হওয়ার কথা 2023 সালের 15 মে, কিন্তু শুধুমাত্র রাস্তায় খোয়া ফেলা হয়েছে, বাকি কাজ না করেই লাপাত্তা ঠিকাদার। প্রকল্পটির কাজ পায় গাজীপুরের এমসিজেভি নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে রাস্তায় খোয়া ফেলার পর আর কোনো খোঁজ নেই তাদের। রাস্তাটা খোয়া টোয়া ফালাইতে ঠিকাদার হয়ে গেছে, গাড়ি 1 বছর যাবত এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করা কষ্ট হইতেছে। এদের টায়ার বাস্ট হয়ে যায়, টিউব বাস্ট হয়ে যায়। বালি ফালাই রাখছিল 1 বছর, খোয়া বিছানোর পর 1 বছর হয়ে গেল। আর নয় ইনসুলিন নির্ভরতা। বাংলাদেশে এই প্রথম ভিলা মেডিকা নিয়ে এলো ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা। ডইলা রাখছিল, তারপর কোনো খোঁজ খবর নেই। আমরা মোটরসাইকেল, অটো রিক্সা কোনো কিছু নিয়ে আমরা রাস্তায় চলাফেরা করতে পারি না। এই রাস্তা দিয়ে শত শত লোক প্রতিদিন যাওয়া আসা করে, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যায়, আমরা অফিসে যাই, আমাদের অনেক কষ্ট। ভাই রাস্তা যে অবস্থায় আছে, এভাবে মানুষের চলাচল খুব সমস্যা হইতেছে। আমারও সাইকেল নিয়ে চলতে খুব সমস্যা হচ্ছে। তো এইদিকে কোনো গাড়ি ঘোড়া ওরকমভাবে আসে না, কারণ রাস্তা ভাঙ্গা, এই কারণে কেউ এদিকে আসতে চায় না। আমাদের একটা ভ্যান আনতে হইলে বলে যে না, ওই রাস্তা আমরা যাব না, এই ইট ফালায় রাখছে, এই কারণে আমরা ওখানে যাব না, ভাড়াও বেশি চায়। প্রায় 1.5 বছর ধরে এভাবে খোয়া ফেলে রাখায় দুর্ভোগ পোহাতে হচ্ছে কুসুন্ডা গ্রাম সহ আশপাশের মানুষের। যানবাহন নিয়ে অনেক কষ্টে পার হতে হয় তাদের। যে ঠিকাদার এত পলাইছে, কাজ করে যে কোনোভাবে সরকার এই কাজটা তাড়াতাড়ি করা উচিত। আমরা প্রতিদিনই এই সমস্যার সম্মুখীন হইতেছি। তো আমাদের জোর দাবি, খুব দ্রুত আমাদের রাস্তার স্বয়ংসম্পূর্ণ কাজ যেন করে দেয়। আমাদের প্রত্যেক এলাকাবাসী সাধারণভাবে কৃষক। এই কৃষকের যে ফসলগুলা এই রাস্তা দিয়ে যে হাঁটে খালি পায়ে, কখনো হাঁটার মতন কোনো গতি নাই। স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, অজ্ঞাত কারণে কাজ বন্ধ রেখেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। এলজিইডি অফিসে বারবার যোগাযোগ করা হলেও কোনো সমাধান পাওয়া যায়নি। আসলে সমস্যার কথা বলে শেষ নাই, এত পরিমাণ সমস্যা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতগুলো প্রবলেম এই রাস্তার ভিতরেই প্রত্যেকটা মানুষেরই এখানে এই অবস্থা শুরু হইতেছে। মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ দুর্ভোগে পড়ে অসুস্থ মানুষ একজন মারাও গেছে এই অবস্থায় ভিতরে, এই রাস্তায় দুর্ঘটনা ঘটে এই খোয়ার কারণেই। আর কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করতে সে বলতেছে আমাদের রাস্তা বাতিল করে দেওয়া হয়েছে। আসলে কে বা কারা কী করতেছে আমি এখনও বুঝতে পারতেছি না। আমাদের মতো স্থানীয় প্রতিনিধি হিসাবে বারবার উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করলেও এই কথাটা তারা কেউ নাক্কার নাড়তেছে না। ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, রাস্তা নির্মাণ সামগ্রীর দাম বেড়ে যাওয়ায় কাজ বন্ধ করে দিয়েছেন তারা। বাতিল করা হয়েছে টেন্ডারও। কাজ শুরু করছিলাম, কাজ করতে পারি নাই, দ্রব্যমূল্যের দামের লেগে পরে হেরা সময় দিচ্ছে। আমরা গতিবিধি ঠিক নেই, লেগারা বাতিল। এলজিইডি বলছে, কাজ বন্ধ করে রাখায় ঠিকাদারি প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করা হবে। প্রাইমারি স্কুলের একটা রোড সহ আরও 3টি রোড এটার সাথে অ্যাড করে একটা প্যাকেজ তৈরি করে এটা টেন্ডার করা হয়। তো টেন্ডার করার পর দীর্ঘদিন কিছু সময় কাজটি করার পর পরবর্তীতে দীর্ঘ সময় কাজটি আর ঠিকাদার করেনি। না করার কারণে এটাকে বাতিলের সুপারিশ করে আমরা হেডকোয়ার্টারে এটা প্রেরণ করা হয়েছে। আমরা আশা রাখছি যে কিছুদিনের মধ্যেই এটার বাতিলের অনুমোদন পেয়ে যাব, এবং বাতিলের হলে আমরা এটা নতুন যে রেট আছে, আমরা সেই নতুন রেটে এটা এস্টিমেট করে আমরা পাঠাবো, এবং পরবর্তীতে আবার এটা নতুন রেটে এস্টিমেট হয়ে এটা টেন্ডার হবে। ঠিকাদারের পেনাল্টি হবে, এবং ঠিকাদার 2 বছরের জন্য এটা ডিভার হবে, সে তালিকাভুক্ত হবে। 1220 মিটার রাস্তা পাকা করার এই প্রকল্পে সরকারি বরাদ্দ আসে 1,05,00,000 টাকা। তৌহিদ হাসান, কালবেলা।